Yo, what's up guys? তো কেমন আছেন? ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার নিউ ভ্লগ। আজকে আমি অনেকদিন পরে আজকে ভ্লগ বানাচ্ছি। আজকে বের হওয়ার মেন উদ্দেশ্যটা হচ্ছে আপনাকে পরে উদ্দেশ্য বলি। আসলে এতদিন থেকে আমি ভিডিও বানাইনি কেন, কারণ আমার ফোন যেটা ছিল, যে ফোনে আমি ভিডিও বানাতাম, ওই ফোনটা আসলে আপনার নষ্ট হয়ে গেছে, যার কারণে আমাকে অপেক্ষা করতে হয়েছে। মানে অন্য যে কোনো ফোন আমি ট্রাই করে দেখছিলাম, অনেকদিন ট্রাই করেছি, কিন্তু কোনো ফোনে আপনার ভিডিও ভালো আসছিল না। হয়তো আপনি লাস্ট কয়েকটা ভিডিও দেখেছেন, লাস্ট ভিডিও দেখেছিলাম, বলেও দিয়েছিলাম যে যখন আমার নতুন ফোন আসবে তখনই আমি ভিডিও বানাবো। উপায় ছিল না আসলে, যেহেতু বলে দিয়েছিলাম সেহেতু আমি অন্য কিছু করতেও পারতাম না, এই কারণে অপেক্ষা করছিলাম। আজকে প্রায় মনে হয় 2 মাস মতো হয়ে গেছে, 2-3 মাস মতো হয়ে গেছে মনে হয়। না, 2-3 মাস না, আমি লাস্ট ডিসেম্বরে করেছিলাম ভিডিও, যেটা সত্যি কথা। আচ্ছা, সমস্যা নেই। আমার লাস্ট ভিডিও অনেক দিন হয়ে গেল, তো চলুন আবার নতুনভাবে শুরু করা যায়। আজকে এখন বের হওয়ার কারণটা এটাই, আমার যে গাড়ি যেটাতে আমি ব্লগ বানাই, ওই গাড়িতে আপনার যে চেন সেটটা লাস্ট ঘাটে পৌঁছে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, লাস্ট ঘাটে পৌঁছে, এই যে চেনের হয়তো বুঝতে পারছি না, আসলে লাস্ট ঘাটে পৌঁছে যাওয়ার কারণে আপনার চেনটাকে আমি একটা আইডিতে আছি না, গাড়ির সমস্যাও করছে অনেক। এখন সমস্যাগুলো তো একটা ব্যবস্থা করতে হবে, এই কারণে আজকে আমি বের হয়েছি। আজকে আমার যে মামার কাছে ঠিক করা, মামার কাছে আজকে যাবো। এই মুহূর্তে আমি আছি আপনার নতুন স্টেডিয়ামে, চাপানাবাবগঞ্জ। আসলে এখানে এসেছি কারণ অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, তো এই কারণে অভ্যাসটা ছুটে গেছে আসলে। তো আবার চলুন শুরু করা যাক, এখান থেকে যাই, আপনাকে হেলমেট ডাইরেক্ট দেখা। চলুন এখান থেকে যাওয়া যাক। বাইরে তো ঘুরে রেস্টুরেন্ট দেখে গেল, করার নেই, কেবল চালাতে হবে। তখন পরে ভিডিও এডিট করে তখন বুঝে যাবে, যে বুঝাবুঝি। তো চলুন এখান থেকে, চলুন যা হচ্ছে দেখা যাবে। আজকে আমাদের ভিডিওটা শুরু করি। এখান থেকে আমি যাচ্ছি আপনার ওই মামার কাছে গিয়ে তখন আগেটা চেক করা যাবে। অনেকদিন পর গাড়ি চালাচ্ছি, মানে আপনার ভিডিও বানাচ্ছি, গাড়িও চালাচ্ছি অনেকদিন পরে, ধরুন আজকে একটা ফিলিংসটা নেওয়া যায়। আজকে ট্রাফিকও আছে ভালোই, আর চারপাশে ছুটির দিন তো। ও আপনাদেরকে তো জানানো হয়নি, লাস্ট হয়তো ভিডিও বানাচ্ছিলাম যেদিন, তারপর থেকে শুরু হয়ে গেছে আপনার শুক্রবার 2 দিন। আর শুক্রবার 2 দিন বলতে আপনার শনি আর শুক্র 2 দিন ছুটি থাকছে। তো শনিবার ছুটি হওয়ার কারণ আমি জানি না, ওরা নতুনভাবে সরকার নিয়ম করেছে, এর বিষয়ে আমি কিছু জানি না। হ্যাঁ, তবে এটাই যে ছুটিতে আমাদের মজা হচ্ছে, কারণ আমরা স্টুডেন্ট মানুষ, একটু মজা হবে, কিছু করার নেই। তো এখান থেকে যাই, আগে আমাদের কাজটাকে সেরে আসি, কাজটা ইম্পর্টেন্ট, কাজটা জরুরি, ওটা না হলে আবার গাড়ি একটু স্পিডটা পাবো না। তো চলুন যাই। ট্রেনের ওখানে আপনার গ্যাপ হয়ে গেছে, এই গ্যাপ হয়ে যাওয়ার কারণে অনেক বেশি মানে প্রবলেম, কী হবে বলবো আপনাকে ভাই, অনেক বেশি প্রবলেম হচ্ছে বলতে, এই যে আপনার ট্রেনের গ্যাপটা হয়ে যাওয়ার কারণে গাড়ির মাইলেজ কমে গেছে, স্পিড কমে গেছে। আর যখন মাইলেজের স্পিড কমে যায় গাড়ি, তখন মাথা খারাপ হবেই। এদিক দিয়ে আসলাম, ঠিক আছে, গাড়িতে তো পেট্রোল বেশি নয়, কাঁটাটা আগে থাকতো না, কিন্তু এখন লিফট বেশি করছে। দেখা যাক, চলুন। পেট্রোলের দামও বেড়ে গেছে, যার কারণে পেট্রোল ঢুকাতে অসুবিধা হচ্ছে, ভিডিও বানানো হয় না ওভাবে। আর ক্যামেরা যে আসছে ঠিক আছে, কিন্তু পেট্রোলের দাম তো একদম বেড়ে চলে গেছে। আপনার আর.এস. চৌধুরী আসার ভাগে তো দেখেইছেন কেমন দাম পেট্রোলের। অবশ্য আগে 130 ছিল, এখন 4 টাকা কমেছে। 4 টাকা কমায় কী যে আছে ভাই, পুরা 35 টাকা বেড়ে গেছে। 4 টাকা কমায় কী যে আছে। আজকে ভিডিওটা বানিয়ে নিয়ে ছেড়ে দেবো সাথে সাথে, কারণ বেশি লেট করতে হলে বেশি সমস্যা হবে, তাতে হলে এখনই ছেড়ে দেবো। ভিতরকার রাস্তায় গিয়ে তো যাচ্ছি, ঠিক আছে, যাচ্ছি তো কই। আচ্ছা, জানেন কি, একবার রেসিং করার খুবই ইচ্ছা আছে। রেসিং করার জন্য আপনার দম থাকা লাগবে। আমি 150 সিসির ওপরে তো বাংলাদেশে যাওয়ার কোনো নিয়ম নেই, আর এখানে গাড়ি আসেও না ওরকম, বাইরে থেকে ইম্পোর্ট করে আসতে হয়। তাহলে কীভাবে রেসিংয়ে আমরা যুক্ত করবো? আচ্ছা, এত তো ঘুরে নিচ্ছি, এটা খোলা থাকলেই হলো ভাই, ওই একটা জিনিসই দরকার। এগুলো রাস্তায় বেশি না ওঠায় ভালো হবে। পিছনে তো আমার শার্ট একদম উড়ু করে চলে যাচ্ছে। হেলমেট এগুলো সব আছে, ঠিক আছে, কিন্তু সার্জেন্টরা থাকতে পারে। চলুন এই রাস্তা থেকে একবার চেক করে নিই, মানে কতটা কি করা যাবে। চলুন। অনেকটা ভালোই আছে, কিন্তু সার্ভিস ভাই, করাতেই হবে। ও, আজকে আরেকটা জিনিস জানতে পারলাম, যে ফোন নিয়েছি এমন কিছু না, ওয়াইড ভালো হবে, সেটা আর ওয়াইড আপনার ভিডিওর ওয়াইড অত ভালো না। ভিডিওতে আপনার কোনো ওয়াইড অ্যাঙ্গেল ভালো কেন হয় না, আমি বুঝা হয় না। ইমেজ স্টেবিলাইজেশনের জন্য, কিসের জন্য? হয়তো এই মুহূর্তে আপনার মামার, মানে যে মামার কাছে ঠিক করে মামার কাছে পৌঁছে গেলাম, তো জায়গা ফাঁকা থাকলে গেলাম।
কেমন আছেন মামা? কেমন আছেন মামা? কাজ ছিল যে মা চেন সেট চেঞ্জ করে নেবো। আপনার ওখানে চেন সেটটা পাওয়া গেল না, চেন সেটটা নিয়ে আসি চলে। চেন সেট লাগবে, অ্যাপাচি আরটিআর চেন সেট লাগবে। চেন সেট নাই? আরটিআর চেন সেট অরিজিনালটা আমি নিচ্ছি না, আপনার রোলানটা লাগবে। এখন রোলানটা পাবো কোথায়? ঝামেলাটা ওখানে লেগে গেলো। আমার বন্ধুর কাছে দেখুন, চলুন আমার বন্ধুর কাছে যাই, ওখানে হয়তো পাওয়া যেতে পারে। তো এখানে আপনার একটু স্টোরি হয়ে গেছে। আমি অবশ্যই এটা ভিডিও এডিটিংয়ের সময় আমি রেকর্ড করছি। এনার স্টোরি হয়ে গেছে যে আমি চেন সেটটা আসলে খুঁজে পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজি করার পরে বন্ধুর কাছে গেলাম। বন্ধুর কাছে গিয়েও আপনার পাওয়া গেল না। একটা ঠিকানা দেয়, ওখান থেকে চেন সেট পেয়েছি। আসলে আপনার চেন সেটটা কোথাও চাপায়ের কোথাও ছিল না, মাত্র একটা দোকান ছিল, ভালো ছিল। আমার বন্ধু বলেছিল, যার কারণে আমি জানি। এখানে আপনার চেন সেটটা পেলাম, শুধু একটু দামটা অতিরিক্তই বেশি হয়ে গেল। রোলান কিট, চলুন দেখা যাক লাগাতে হবে কত খরচ হয়। আসলে সব জায়গা খুঁজে দেখলাম, অ্যাভেলেবেল তো আর এক জায়গায় ছিল। খুঁজিতে দুঃখ বেশি হয়েছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু রোলানটাই লাগাতে চাইছিলাম। চলুন দেখা যায় কি হবে। আপনার দামও তেমন ভালো নিল, 1500 টাকা অরিজিনালটা। এখানে আপনার গাড়ির ওপর কাজ শুরু হয়ে গেছে। হাত মুছে লাগছে আমাদের, তাই তো? এর জন্য 10 মিনিট পর হাত ধুতে হবে। ও, তো আপনার আমার জন্য ভালো খবর যে গাড়িটা ঠিক হয়ে গেছে, এখন অনেক আরামসে চালানো যাচ্ছে। কিন্তু একটা আজব লাগছে, কারণ অনেকদিন পর আপনার গাড়ির চাকাটা সামনে সরেছে, তো নতুন নতুন ভাব লাগছে। দেখা যাক। আমি আসলে চেনটা লাগাচ্ছি আপনার রোলান চেন আপনার লাগানোর উদ্দেশ্য এটাই, চেনটা আপনার লাস্টিং ভালো করে, আপনার অনেকদিন চলে। এখন কিছু ব্যাড সাইডও আছে, যেমন আমি সব ধরনের তেল ব্যবহার করতে পারবো না চেনে। মোবিল তো এমনি তো ইউজ করতে দেওয়া যায় না, আপনার গিয়ার অয়েলও একটু নাই করছে, সেহেতু আমাকে স্প্রে যেটা আপনার অয়েল, স্প্রে অয়েল আমাকে লাগাতে হতে পারে। আজ তো হয়ে গেছে, যেটা অবশিষ্ট ছিল ওটা নিয়ে চলে এসেছি, ভাঙড়ি বিক্রি করে দেবো, সমস্যা নাই। আপনার গাড়ির আওয়াজটা অনেক চেঞ্জি লাগছে, তবুও দেখি কত দূর চাই, কি হয় চলে। এতক্ষণ থেকে কি হলো আপনি তো কিছু দেখতেই পেলেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলে না থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ওই যে লাল বাটন আছে ওর উপর যা ইচ্ছা করুন, কিন্তু যেন ক্লিক হয়ে যায়। আজকে এখন পর্যন্তই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের নতুন একটা ভিডিও। ততক্ষণ পর্যন্ত গুড বাই।